students of class 7 তোমাদেরকে বুক অফ নেচার ইউনিট 1 আমি আলোচনা করে পাঠিয়েছিলাম। এখন আমি ইউনিট 2তে ঢুকবো। তার আগে বলি যে ইউনিট 1-এর পরে যে অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলো তোমরা নিজে করার চেষ্টা করো। তারপরেও যদি করতে অসুবিধা হয় আমাকে জানাও, আমি যথাসাধ্য তোমাদের চেষ্টা করব। অর্থাৎ তোমাদের জন্য আমি যথাসাধ্য চেষ্টা করবো সেগুলোর উত্তর করে দেওয়ার। এখন আমি ইউনিট 2 শুরু করছি। ইউ রিড হিস্ট্রি ইন বুকস, তুমি ইতিহাস পড়ো বইয়ে। বাট ইন ওল্ড টাইমস when men did not exist, surely no books could have been written. কিন্তু প্রাচীনকালে যখন মানুষ বেঁচে ছিল না বা মানুষের অস্তিত্ব ছিল না, তখন নিশ্চিতভাবেই কোনো বই লেখা সম্ভব হয়নি। হাউ দেন ক্যান উই ফাইন্ড আউট হোয়াট হ্যাপেন্ড দেন? তাহলে আমরা কি করে জানতে পারবো যে সে সময় কি ঘটেছিল? হাউ দেন মানে এখানে কিন্তু দেন মানে তাহলে, ঠিক আছে, পরেরটা দেন মানে তখন। তাহলে কি হলো? তাহলে তখন কি ঘটেছিল আমরা কেমন করে জানতে পারবো? উই ক্যানট মিয়ারলি সিট ডাউন অ্যান্ড ইমাজিন এভরিথিং। আমরা শুধুমাত্র বসে পড়ে সমস্ত কিছু প্রত্যেকটা জিনিসকে কল্পনা করে নিতে পারি না। দিস উড বি ভেরি ইন্টারেস্টিং, ফর উই কুড ইমাজিন এনিথিং উই ওয়ান্টেড টু অ্যান্ড উড দাস মেক আপ দ্য মোস্ট বিউটিফুল ফেয়ারি টেলস। এবং এটা কিন্তু খুব মজাদার হতো যদি আমরা প্রত্যেকটা জিনিসকে কল্পনা করে নিতে পারতাম আমরা যেভাবে চাইতাম। তাহলে আমরা এরকমভাবে খুব সুন্দর ওই কি বলা উচিত যে আজগুবি কাহিনী বা তোমার আরব্য রজনী বা রূপকথার কাহিনী আমরা গঠন করতে পারতাম, তাই না? আমাদের যা ইচ্ছা হচ্ছে আমরা সেরকমভাবে লিখে যাচ্ছি, তাহলে আমরা একটা কল্পনাশ্রয়ী রূপকথার কাহিনী আমরা রচনা করতে পারতাম এবং সেটা খুব মজাদার হতো। But this need not be true, as it would not be based on any facts that we had seen. কিন্তু এটা সত্য হওয়ার প্রয়োজন ছিল না, কারণ এটা কিন্তু কোনো বাস্তব যা আমরা দেখেছিলাম তার উপর নির্ভরশীল ছিল না। অর্থাৎ আমরা যা দেখেছি সেই মতো কিন্তু সেই অভিজ্ঞতা থেকে এটা করা ছিল না, কারণ এটা করা হতো কিসে? সম্পূর্ণ কল্পনায়। তাহলে কল্পনা নিশ্চয়ই সত্যি হতো না, সেটাই বলছে। But although we have no books written in those far off days, কিন্তু যদিও সেই বহু প্রাচীন দিনগুলোতে আমাদের কোনো বই ছিল না, fortunately we have some things which tell us a great deal as well, almost as a book would. কিন্তু যদিও সেই সময় কোনো বই লেখা ছিল না অত প্রাচীনকালে, সৌভাগ্যক্রমে আমাদের কিছু জিনিস আছে যেগুলো আমাদেরকে প্রায় বই যতটা সুন্দরভাবে বলতে পারত ঠিক ততটাই সুন্দরভাবে সেই সময় সম্পর্কে জানাতে পারে, ঠিক আছে? অর্থাৎ এমন কিছু রয়ে গেছে যেটার মাধ্যমে আমরা জানতে পারি সেই প্রাচীন দিনগুলোর কথা যখন বই লেখা হয়নি। We have rocks and mountains and seas and stars and rivers and deserts and fossils of old animals. আমাদের আছে বড় বড় পাথর, পর্বতগুলো, নদীগুলো, নক্ষত্রগুলো, নদী, তারপরে কি ছিল? একটু ভুল বললাম। উই হ্যাভ রকস অ্যান্ড মাউন্টেন্স অ্যান্ড সিজ। আমাদের রয়েছে বড় বড় পাথরগুলো, বড় বড় সেই পর্বতগুলো, সমুদ্রগুলো, নক্ষত্রগুলো, নদীগুলো, তারপরে হচ্ছে মরুভূমিগুলো এবং ফসিলস অফ ওল্ড অ্যানিমালস, এবং পুরনো কালের প্রাণীদের ফসিল বা জীবাশ্ম। তার মানে আমাদের বহু প্রাচীন এই পাহাড় পাথর আছে, পর্বত আছে, সমুদ্র আছে, নক্ষত্র আছে, নদী আছে, তারপরে মরুভূমি আছে আর জীবাশ্ম আছে। তার মানে দেখো প্রত্যেকটাকে অ্যান্ড দিয়ে যুক্ত করেছে, কমা দিয়ে লাস্টে অ্যান্ড বললেও তো হতো। কেন করা হলো না? প্রত্যেকটাকে আলাদা করে গুরুত্ব দেওয়া হলো। অর্থাৎ পৃথিবীর ইতিহাসের ক্ষেত্রে এই প্রত্যেকটা জিনিসেরই সমান গুরুত্ব রয়েছে প্রাচীন ইতিহাস রচনার ক্ষেত্রে, যখন বই ছিল না। These and other like things are our books for the arts early story. এইগুলো এবং এই ধরনের অন্যান্য জিনিসগুলো হচ্ছে
পৃথিবীর যে প্রথম দিকের যে গল্প, সেই গল্পের বিষয়ে বইগুলো, অর্থাৎ এগুলোই হচ্ছে আমাদের সেই সমস্ত বই আমাদের যেগুলো সেই পৃথিবীর প্রাচীন যে সময়কার কথাগুলো আমাদেরকে জানায়। And the real way to understand this story is not merely to read about it in other people's books, but to go to the great book of nature itself. কিন্তু সত্যিকারের যে উপায় এই গল্প জানার, সেটা হচ্ছে শুধুমাত্র এই বিষয় সম্পর্কে অন্যান্যদের লেখা বই পড়া নয়, কিন্তু বরং আমাদেরকে এই পৃথিবীর যে বিশাল বড় বই, গ্রেট বুক অফ নেচার, সেই বইয়েই আমাদের যেতে হবে এই সম্পর্কে জানতে। তার মানে প্রকৃতির যে বই, সেই প্রকৃতির বইয়ের মধ্যেই প্রকৃতির পাঠ রয়েছে, প্রকৃতি সম্বন্ধে আমরা জানতে পারছি, তার মাধ্যমে আমরা তখনকার পৃথিবী সম্পর্কে জানতে পারবো। অর্থাৎ অন্য লোকের লেখা পড়ে নয়, আমরা সরাসরি প্রকৃতির কাছ থেকে প্রকৃতির বইয়ের পাঠ নেব। You will, I hope, soon begin to learn how to read this story from the rocks and mountains. আমি আশা করি তুমি শীঘ্রই শিখে যাবে কেমন করে এই গল্প পড়তে হয় সেই বড় বড় পাথর এবং পর্বতগুলোর থেকে। অর্থাৎ পর্বতগুলোর যে বই বা যে গল্প রয়েছে, সেই গল্পের মাধ্যমে আমরা কী করে তখনকার দিনের ইতিহাস জানতে পারবো, সেই পদ্ধতিটা তুমি শীঘ্রই শিখে যাবে বলে আমি আশা করি। অর্থাৎ বাবা বলছেন মেয়ে, ইমাজিন হাউ ফ্যাসিনেটিং ইট ইজ, কল্পনা করো এটা কতখানি রোমাঞ্চকর হবে। ঠিক আছে, তাহলে এই জিনিসটাকে বুঝতে হবে যে এই বিষয়টা সত্যি রোমাঞ্চকর। আমি নিজে প্রকৃতির কাছ থেকে প্রকৃতির পাঠ নিচ্ছি, প্রকৃতির বিশাল যে বই, সেই বুক অফ নেচার, সেই বুক অফ নেচারের কাছ থেকে আমি নেচার সম্পর্কে পাঠ নিচ্ছি, তার মাধ্যমে আমি তদানীন্তন পৃথিবী সম্পর্কে জানতে পারছি। এই যে পুরো প্রক্রিয়াটা, এটা কতখানি মনোমুগ্ধকর, কতখানি রোমাঞ্চকর হবে, জাস্ট কল্পনা করো। এই অবধি থাকলো, ভালো করে দেখো, অসুবিধা হলে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিও।